प्रिय शिक्षार्थीबृंद बड़कता देरी कलेज करते आयोजित ऑनलाइन क्लैसे तुम्हें जाना प्रीति शुभेच्छा। हमें विमल कुमार सरकार प्रभाषक कुशा गणित बड़कता देरी कलेज बड़कता हाथीबान्धा लालमनिरहाट। तो शिक्षार्थीबृंद हमारा गत दिवस आलोचना कर सरकार के स्थानांग सम्पर्के स्थानांग दो रकम है एक कार्तिक स्थानांक और पोलार स्थानांक। तो कार्तिक स्थानांक दिवस कर अवश्य ख्याल आए एक्स वाई द्वारा पुनर्बंधु स्थानांक एक्स एवं वाई द्वारा है कार्तिक स्थानांक पोलार स्थानांक है आर एवं थ्री द्वारा प्रकाश कर तुम्हारा अवश्य ख्याल आए जो कार्तिक हलो एक्स वाई द्वारा प्रकाश कर पुनर्बंधु भोज और कूटी और पोलारे हलो आर एवं थ्री द्वारा और केवल है भेक्टोरियल अंगेल थ्री हलो भेक्टोरियल कोण। सम्पर्क बोलेम कार्तिक पोलर सम्पर्क तुम्हारा जानो जो आ एक समान समान आर कस थीटा वाई समान समान आर सान थीटा आर समान रूट ओवर एक्स स्क्वायर प्लस वाई स्क्वायर एवं थ्री टैन थ्री समान बा थ्री समान टैन भार्स वाई बाई एक्स। हमारा गत क्लासे पूर्ण कर दिएम जो कार्तिक और पोलर सम्पर्क एक समान और कस थीटा जेने तर जेने वाई समान आर सान थीटा एवं आर समान समान जेने रूट ओवर एक्स स्क्वायर वाई स्क्वायर थ्री समान जेने टैन इनवर्स वाई बाई एक्स ये हमें गत क्लासे पूरण कर दिए कि जानी दूर बिंदु दूरत जो एक बिंदु स्थानांक है एक्स वन वाई वन और एक बिंदु जो है एक्स टू कमा वाई टू ये हमें जेने दूर बिंदु दूरत समान कि जेने जे धड़ी बिंदु जो इटा ए धड़ी बी तेल क्यों ए बी समान रूट ओवर कि भूजर अंतर हल स्क्वायर तेल प्रथम बिंदुर भूज वियोग द्वितीय बिंदुर भूज तारे हलो अंतर हल स्क्वायर प्लस प्रथम कूटी माइनस द्वितीय बिंदुर कूटी हल स्क्वायर ए एवं बी बिंदु दूरत। तो हमें ये सूत्र कैकटी द्वारा ये अंक दिए कैकटी जिला समाधान कर आज के आलोचना विषय एटुक। एक नम्बरे जो को बिंदु स्थानांक देवा था कार्तिक थ्री रूट थ्री तेल एट पोलार कत पोलार स्थानांक कत पोलार कत स्थानांक इला पोलार देवा आज कार्तिक कत हम आज के बार कर कार्ते स्थानांक कत इटा एक कार्तिक समीकरण पोलार समीकरण बार करके पोलार बैक अंक दिए जो अक्ष और यत बिंदु थे यत बिंदु दूरत जो समान है तेल ये आसे से ही मानट निर्णय करबा तो आज के चार्टे समाधान समस्या समाधान कर आज के आलोचना बृद्धि देव तेल एक बिंदु जो स्थान आर्थिक थे थ्री रूट थ्री तो तरह पोलार स्थानांक बैक कर पोलार स्थानांक बारिक कर देखो एन कार माध्यम एक सूत्र एक्स और कस थीटा वाई आर सेन थीटा अथवा आर समान यत थ्री समान यत और ए बी समान यत सूत्र छटा सूत्र पाँचटा सूत्र द्वारा हमें ये गोटा अंक समाधान करब। तुम देखो तो हमें तुम्हारा खाता नोट करते बोलो देखो एन तेल जो आप नम्बर करब वन नम्बर समाधान वन समाधान सूत्र एक लिखे दिल तो लिखे नहींस अवश्य तेल एक बिंदु स्थानांक कत कार्तिक स्थानांक थ्री उठते तो ये कत एखने एखने एक्स कत थ्री कूटी कत वाई हलो रूट थ्री तेल एक्स हलो भूस थ्री वाई कूटी हलो रूट थ्री तेल एखन थे जाबो पोलारे तो पोलारे जानी कि आर और थ्री तेल आर समान कि जानी आर समान जानी कि रूट ओवर एक्स स्क्वायर प्लस वाई स्क्वायर तेल एक्स समान कत थ्री तो थ्री ऊपर स्क्वायर देव थ्री कत है नाइन प्लस वाई मैंने रूट थ्री तरह स्क्वायर कर थ्री तो कत हलो रूट ओवर बारो तो बारो कत है बड़मूल करते सर बारो बड़मूल करते तीन सर बारो हमें भांगब भांगब जो फोर गुणन थ्री तेल सारे बड़मूल करते कत दई और रूट थ्री है ना एट रूट थ्री थे गलो तो देर फोर आर मान कत हलो
আর দেয়ারফর আর সমান টু রুট ওভার থ্রি, এটা হলো আর। তা কাটছি সেটা আমরা আর পেলাম, পোলারে পেলাম আর, তাহলে থ্রি থ্রি কী জানি আমরা, থ্রি সমান জানি আমরা ট্যান ইনভার্স ওয়াই বাই এক্স, এটা আমরা জানি। তো সূত্র মান বসাবো ট্যান ইনভার্স ওয়াই কত, ওয়াই রুট থ্রি, তাহলে উপরে রুট থ্রি বাই এক্স মানে থ্রি, আচ্ছা এক্স এর মান হলো থ্রি। তাহলে আমরা কী হবে ট্যান ইনভার্স, আমরা এটা জানি যে নিচে থ্রি এর মানে কি দুটো রুট থ্রি আছে, তাহলে আমরা কী করি উপরে থাকে ওয়ান নিচে হলো রুট থ্রি, এটা আমরা লিখতে পারি ট্যান ইনভার্স, এটা মানে ট্যান পাই বাই সিক্স, ট্যান পাই বাই সিক্স অর্থাৎ পাই বাই সিক্স মানে হলো পাই বাই সিক্স মানে থ্রি ডিগ্রি, ট্যান থার্ড থ্রি ডিগ্রি মানে হলো ওয়ান বাই রুট থ্রি, এইটা মানে এটা বসাচ্ছি। তা আমরা জানি যে ট্যান এবং ট্যান ইনভার্স বাদ পড়ে, তাহলে কী হয় দেয়ার ফোর থ্রি সমান পাই বাই সিক্স, তাহলে আর কী পেলাম আর পেলাম থ্রি পেলাম, তাহলে এই কার্তিসীয় বিন্দুটার পোলারটা কী হবে, দেয়ার ফোর নির্ণয় পোলার স্থানাঙ্ক সমান আর থ্রি, আর মানে টু রুট থ্রি, থ্রি মানে হলো কত পাই বাই সিক্স, এটা কার এই বিন্দুটার এই কার্তিসীয় বিন্দুর পোলার সঙ্গে পেলে আমরা এটা এটা বার করে দেখালাম। তো এইভাবে আমরা যে কোনো বিন্দুর ক্ষেত্রে এইভাবে আমরা সূত্র প্রয়োগ করিয়ে বার করবো যা আর এর মান এবং থিটার মান, তেমন গেলাও কারণ আমরা কার্তিসীয় যাব এখন পোলার আছে কার্তিসীয় বার করবো এখন, দুই নম্বর তোমার লেখে নাও এই বিন্দু দেওয়া আছে পোলারে আর থ্রি, আর মানে টু থ্রি মানে একশো দেড়শো একশো পঞ্চাশ ডিগ্রি, এখানে আমরা কার্তিসীয় স্থানাঙ্ক বের করবো, কার্তিসীয় স্থানাঙ্ক সমান করো দুই নম্বর, তাহলে এখানে আর কত, এখানে আর হলো সমান টু, থ্রি কত, থ্রি সমান হলো একশো পঞ্চাশ ডিগ্রি। তো আমরা কী বলবো এক্স বার করবো, পোলারে দেওয়া আছে আর এবং থ্রি মধ্যে দেওয়া আছে, আমরা কী করবো কার্তিসীয়তে এক্স এবং ওয়াই, তাহলে এক্স জানি কি, তাহলে এক্স আমরা জানি, আমরা জানি এক্স সমান হলো আর কজ অফ থ্রি, তাহলে আর মানে আমরা বসবো এখন আর কত, আর হলো টু কজ থ্রি মানে একশো পঞ্চাশ ডিগ্রি, তো নিশ্চয় বুঝতে পারতেছো এখন আমরা বাড়ি করবো টু কজ একশো পঞ্চাশকে কী উল্লেখ করবো না নাইনটি ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি, খেয়াল করো যে নব্বই এবং ষাটে একশো পঞ্চাশ, এখন আমরা বাড়ি করবো টু কস, খেয়াল করো দেখো যে কস নাইনটি প্লাস থিটা সেম কোয়াড্রেন্ট, তাহলে কী হবে সাইন থিটা সাইন সিক্সটি, তা কস সেকেন্ড কোয়াড্রেন্টে কী হয় কস সেকেন্ডের মান মাইনাস, তার সামনে একটা বসবে মাইনাস, আমরা এখানে দিয়ে দিলাম মাইনাসটা সামনে দিলাম, তাহলে হলো কস নাইনটি প্লাস থিটা মাইনাস সাইন থিটা, আর এই টু তো থাকলো, এখন মাইনাস টু সাইন সিক্সটি কত, সাইন সিক্সটি তোমায় এভাবে বার করতে পারো যদি খেলা থাকে, তা আমি দেখে দিই একটা পয়েন্ট পয়েন্ট জিরো তিরিশ ফোর্টি ফাইভ সিক্সটি, এটা সাইনের বার করবো সাইন, তাহলে জিরো বাই ফোর ওয়ান বাই ফোর টু বাই ফোর থ্রি বাই ফোর, তাহলে এখন আমাদের সাইন জিরো মান জিরো সাইন থার্টি মানে হাফ, এটা বরং হাফ, এটা হলো ওয়ান বাই রুট টু, এটা কত রুট থ্রি বাই টু, তাহলে কত হলো রুট থ্রি বাই টু, যদি তোমাদের মুখস্থ না থাকে তাহলে এই বার করতে পারবে যে প্রথমে জিরো তিরিশ পঁয়তাল্লিশ সিক্সটি, তারপরে হবে নাইনটি, এভাবে বার করা যায় নাইনটি ডিগ্রি, সাইনের জন্য এটা হলো ফোর বাই ফোর রুট ওভার ফোর বাই ফোর,
এখন খেয়াল করো যে 391 ফোরে ফোরে কাটা যায় একের বর্গমূলে 1 এটা তোমরা জানো অবশ্যই √3/2 এটা 1/√2 হাফ এটা 0 তাহলে এভাবে 1 বার করলাম 360 হলো √3/2 তাহলে আমাদের এই 2 এই 2 ক্যান্সেল তাহলে কত হলো -√3 তাহলে x পেলাম আমরা বুঝ পেলাম x সমান -√3 এটা হলো কি ভুজের মান তাহলে এই পোলারের ভুজ হলো x কোটিটা কত কোটি আমরা জানি পাই হলো আর সাইন থিটা তাহলে আর বসাবো আর কত 2 সাইন থিটা মানে 150 ডিগ্রি এখন আমরা কি করব 2 সাইন কে লিখবো এইভাবে 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি সেম ওই একই রকম করে লিখবো আমরা তো কি লিখবো 2 সাইন 90 প্লাস থিটা তবে কস থিটা কস 60 সেম ঘরে সাইনটা প্লাস থাকে এখানে প্লাস থাকলো তাহলে কি হলো 2 কস 60 হলো হাফ এটা আমরা জানি তাহলে এই 2 ক্যান্সেল কত হলো 1 তো দেয়ার ফর ওয়াই কত হলো ওয়াই সমান হলো 1 তাহলে পাইলাম যে ভুজ এক্স পাইলাম মানে √3 কোটি পেলাম 1 তাহলে এই যে পোলার স্থান কত আছে এটা কার্টেসিয়ান স্থান কি বলে আমরা তাহলে তাহলে কি না নির্ণেয় কার্টেসিয়ান স্থানাঙ্ক নির্ণেয় কার্টেসিয় স্থানাঙ্ক সমান কত মানে √3 হ্যালো 1 কার এই যে পোলার এটা পোলার দেওয়া আছে আমরা এটা কার্টেসিয় বার করলাম এটা মানে √3 1 তাহলে আমরা শিখলাম যে কার্টেসিয় কি পোলার বার করলাম একটু আগে কারণ পোলার থেকে কার্টেসিয় বার করলাম কারণ আমরা দেখবো যে পোলার সমীকরণ কার্টেসিয় সমীকরণ দেওয়া আছে পোলার সমীকরণ নির্ণয় করবো তোমাটা এখন লিখে নাও 3 নম্বর সমাধান এবার তোমার যত অঙ্ক আছে তোমার বাড়ির বই দেখে কার্তিক থেকে পোলার পোলার থেকে কার্তিকীয় নির্ণয় করবা কারণ আমরা দেখবো যে পোলার এটা কার্তিকীয় সমীকরণ এক্স ওয়াই মানে কার্তিকীয় দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে দেওয়া আছে ওয়াই স্কয়ার সমান সমান 4x+1 এটা কার্তিকীয় সমীকরণ এক্স এবং ওয়াই দ্বারা এটা আমরা সমাধান করে নেই এভাবে লেখা যায় আর ওয়াই স্কয়ার সমান 4x+4 এখন নিশ্চয় বুঝতে পারছি 4 দ্বারা গুণ করলাম 4x+4 কারণ আমরা যেহেতু পোলারে যাবো তাহলে আমরা জানি কি পোলারে যদি যেতে গেলে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার লাগবে তো আমরা এখন বার করবো এক্স ওয়াই স্কোয়ার এখন আমরা এক্স স্কোয়ার যোগ করে দিলাম প্লাস ওয়াই স্কোয়ার এবার সহ যোগ করে দিলাম এক্স স্কোয়ার প্লাস 4x+4 খেয়াল করো আমরা ওই বসে এক্স স্কোয়ার দ্বারা যোগ করে দিলাম এখানে এক্স স্কোয়ার যোগ করলাম এখানে করলাম তাদের মানে কোনো পরিবর্তন হয় না কারণ এটা মানে কি খেয়াল করো আমরা জানি যে এক্স স্কোয়ার স্কোয়ার সমান আর স্কোয়ার তার স্কোয়ার লিখলাম আর স্কোয়ার এটা এখানে কী বললো সূত্র যে এক্স স্কোয়ার প্লাস 2×2x+2 উপর স্কোয়ার আমরা এই রাশিটাকে ভাঙাতে পারি তাহলে এটা কী লেখা গেল x+2 হোল স্কোয়ার খেয়াল করো তাহলে যেহেতু আর স্কোয়ার সমান সমান এত তা আমরা ওই বসে আর স্কোয়ারটা বাদ দিতে পারি তো এই স্কোয়ার বাদ দিয়ে দিলাম তাহলে আর সমান হলো কত x+2 মানে খেয়াল করো তোমরা এইখানে আর সমান এক্স মানে কি আমরা জানি আর কস থিটা আর কস থিটা +2 তাহলে আমরা কী করবো আর লেখে নিয়ে আসবো যে আর মাইনাস আর কস থিটা সমান হলো 2 খেয়াল করো আমরা আর কমন নিলাম দেয়ার ফোর আর কি নিলে 1 − cos θ = 2 ইহাই নির্ণয় পোলার সমীকরণ পোলার সমীকরণ তোমরা পাইলাম যে কার্তিক সমীকরণ আমরা এটা কার্তিক সমীকরণ থেকে আমরা পোলার বাই করলাম r×1 − cos θ = 2 এই হলো নির্ণয় পোলার সমীকরণ তো আমরা এখন জানলাম যে কার্তিক থেকে পোলার আমরা বার করে শিখলাম তাহলে আমরা শিখলাম তিনটা জিনিস যে কার্তিসীয় স্থান থেকে পোলার স্থান বার করলাম পোলার থেকে কার্তিসীয় স্থান বার করলাম কার্তিসীয় সমীকরণ থেকে পোলার সমীকরণ বার করলাম আমরা এখন একটা অঙ্ক করে আজকে আলোচনা শেষ করব তোমরা এখন দেখো 4 নম্বর
चार नम्बर की चार नम्बर समाधान सल्यूशन बला है सल्यूशन समाधान कि बोलते वायक्ष ओ एत बिंदु सेवन टू बिंदु थे बिंदु दूरत समान अर्थात वायक्ष बिंदु दूरत और एत बिंदु थे दूरत समान है तेल एर मानट निर्णय करब कि करब ख्याल करो चल लेख जो वायक्ष बिंदु दूरत वाई अक्ष থেকে এ ফাইভ বিন্দুর দূরত্ব সমান খেয়াল করো যা আমরা জানি যে ওয়াই অক্ষ থেকে একটা বিন্দুর দূরত্ব হলো ওই বিন্দুটার ভুজ খেয়াল করো একটা আমি দেখা দেই চিত্রের মাধ্যমে এটা মূল বিন্দু এখানে এক্স এখানে ওয়াই এক্স ড্যাস ওয়াই ড্যাস এখানে একটা বিন্দু নিলাম পি তার স্থানাঙ্ক এক্স ওয়াই আমাদের এখান থেকে লম্বটা নিই পিএন এখানে পিএম যদি ধরি মা এটা হয় এক্স এটা হলো ওয়াই তাই এটা এক্স এটা হলো ওয়াই কারণ কী হলো যে এই পি বিন্দুটি খেয়াল করো তোমরা যে এই যে পি বিন্দুটি এখানে ধরছি তাই পি বিন্দু থেকে ওয়াই অক্ষ দূরত্ব হলো এক্স আই যে এটা হলো এক্স পরিমাণ দূরত্ব আর পি বিন্দু থেকে এক্স অক্ষ দূরত্ব হলো ওয়াই তাহলে খেয়াল রাখবা যে কোনো বিন্দুর এক্স অক্ষের দূরত্ব হয় কোটিটা আর ওয়াই অক্ষের দূরত্ব হয় ভুজটা তাহলে এখানে কী হবে তাহলে যে ওয়াই অক্ষ থেকে এই বিন্দুর প্রতিটা দূরত্ব কী হবে ভুজ ভুজ মানে কী তাহলে কী হলো গেল এ তাহলে ওয়াই অক্ষ থেকে এত বিন্দুর দূরত্ব হলো কি ভুজটা এ যদি এখানে বলি যে এত বিন্দুর ওয়াই অক্ষের দূরত্ব এই কী হবে ওয়াই অক্ষের দূরত্ব ভুজ এক্স আর এক্স অক্ষের দূরত্ব কোটিটা এটাই খেয়াল করবো এখান থেকে খেয়াল করি আমার মানটা বার করলাম সূত্রটা একটা তারপর কী করবো যে এত বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব আবার সেভেন টু বিন্দু থেকে এ ফাইভ বিন্দু দূরত্ব এ ফাইভ বিন্দুর দূরত্ব আমাদের আমি দূরত্ব কী বার করি যে কুড়ি দেওয়ার অন্তর হোল স্কয়ার প্লাস ভোজের অন্তর তাহলে ভোজ কী বার করবো তাহলে সেভেন মাইনাস এ সেভেন মাইনাস এ হোল স্কয়ার প্লাস টু মাইনাস ফাইভ টু মাইনাস ফাইভ হোল স্কয়ার কী হলো যে ভুজ দেওয়ার অন্তর স্কয়ার প্লাস কুড়ি দেওয়ার অন্তর স্কয়ার তা প্রথম বন্ধুর ভুজ দ্বিতীয় বন্ধুর ভুজ করছি আমরা প্রথম বন্ধুর কোটি দ্বিতীয় বন্ধুর কোটি দেখো খেয়াল করো চলাম কী হলো তো এর ভাঙাবো এ মানে হোল স্কয়ার তাহলে সাত সাতা উনপঞ্চাশ মাইনাস টু বি তাহলে চোদ্দ এ টোয়েন্টি টু ইন্টু সেভেন চোদ্দ এ আর হলো প্লাস এ স্কোয়ার আমরা এটা সূত্র পেলাম এখানে কত মানে সি তাহলে প্লাস নাইন প্লাস নাইন আমরা সাথে নেবো এটা প্লাস তা এর সামনে নেই এ স্কোয়ার মাইনাস ফোরটিন এ প্লাস নয় নয় আঠারো আট হাতে এক চার একে পাঁচ আটান্ন তাহলে এত থেকে এই বিন্দু দূরত্ব হলো এত আবার ওয়াইক্ষ থেকে এত বিন্দু দূরত্ব হলো এ প্রশ্ন বলছে যে এই দূরত্ব সমান ওয়াইক্ষ বা এত থেকে এই বিন্দু দূরত্ব সমান তাহলে প্রশ্ন মতে আমরা ধরবো এইটা সমান এটা ধরবো আমরা প্রশ্ন মতে লেখো তোমরা ওই লেখি আমরা প্রশ্ন হতে পারে সত্তানু ষোলো একটা লেখলে হবে সত্তানু সাড়ে কী হবে যে এই দূরত্ব এবং এই দূরত্ব সমান তো কত যে রুট এ সমান রুট ওভার কত এ স্কোয়ার মাইনাস ফোরটিন এ প্লাস ফিফটি এইট তাহলে যদি এখানে বর্গমূল আছে তো আমরা বর্গমূল তুলে দিলে ওভাবে সে বড় করতে হবে তো আমরা বড় করি এ স্কোয়ার সমান এ স্কোয়ার মাইনাস ফোরটিন এ প্লাস ফিফটি এইট তাহলে আমরা এই বিষয়ে জানি আমরা এই ডেটা বাদ পড়ে তাহলে আমরা মানে স্টেপ নিয়ে আসবো সত্তর প্লাস হয়ে গেল ফোরটিন এ সমান সমান ফিফটি এইট এ সমান ফিফটি এইট বাই ফোরটিন তাহলে কত হলো এটা কাটাকাটি করলে
सात ट्वेंटी नाइन तो कत ट्वेंटी नाइन बाय सेवेन देयर फोर ए समान समान ट्वेंटी नाइन बाय सेवेन तो हम पालम जे ए मान हलो ट्वेंटी नाइन बाय सेवेन तो हम आज के जानलम जे कार्तिक थे पोलार समीकरण एसन बारि करा पोलार थे कार्तिक बारि करा तब कार्तिक समीकरण थे पोलार समीकरण बारि करा हमारा अंक अंकटा समाधान कर लम आज के आलोचना यह पर्यन्त आगामी क्लास देखार आमंत्रण रही तुम्हारे धन्यवाद।